হয়ে গেছে, দেখছো? তারপর আমি পরে তোমার আমি ভালো আছো? আমি ভাবছি কি মানে রাইস আছে কেন যদি আমি কথা বলবো, আমার কথা হ্যাঁ দাদি সবই তো বুঝেন, আমিও বুঝি, ঠিক আছে? ওকে, যা হচ্ছে যা করতেছেন সবাই সবকিছু বুঝতেছে, আমি কিন্তু বোকা না, আমিও বুঝি। হ্যাঁ, আমি ওর সাথে কথা বলে সলিউশনটা নিয়ে নিই। ওকে, ওই আমি ওর সাথে কিছু কথা বলে চলে যাবো। It's my pet bug. It's my pet bug. You want to go out of pet, but I don't. If মোটামুটি সেটা আমি কনফার্ম করতেছি, আসলে আমগো এরা তো জানে না। সেটা আমি কনফার্ম করতেছি, আসলে আমগো এরা তো জানে না, এরা আছে না অন্য বিষয়ে মাথা নিয়েও ঘুরে, ঠিক আছে? আমি আসলে অন্য কিছু নিয়ে চিন্তা, ঠিক আছে? এবার hello guys, this my fats is a Martin guys, is a Martin guys, this guys hello guys, this is my first is my birds. হ্যালো, দাঁড়াও, কথা আছে, পাশাপাশি হাঁটার দরকার নেই, এদিকে একটু দাঁড়াও দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এরপরে কথা বলে চলে যাও, ঠিক আছে? দাঁড়াও, দেখো আমি তোমরা বুঝতে পারি, আর কোনো কোশ্চেন করো না। হ্যাঁ, বলো যে যেখানে তোমার মনে ঠাই দিচ্ছে সেখানে আমি কন্টিনিউ করবো। কারণ হলো কি, আমি কিন্তু প্ল্যানটা চেঞ্জ করতে পারিনি আর পারবো না। কারণটা হলো আমার প্ল্যানে ছিল হয়তো বা আমার খালাতো বোন নয় তুমি, ঠিক আছে? খালাতো বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, সে ওর জামাই জাপানে আছে। রিয়েলি তুমি ছবি দেখবা? হ্যাঁ, আমার কাছে ছবি আছে, ও প্রোফাইলে ওর জামার ছবি, ও মানে এমন স্ট্যাটাস দিছে, বিশ্বাস করো, ও মানে কলেজ হয়ে গেছে ওই ছেলেটা। আর গত 2 বছর যাবৎ ওদের পরিবারের হাল ধরার ওর দেখার মতো কেউ নেই, বিশ্বাস করো। ও কিন্তু আমারে চাইছিল আমি ওর বিয়ে করি, ঠিক আছে? হ্যাঁ, ও কিন্তু আমার জন্য অপেক্ষা করতো, সেই 2013 থেকে আমার জন্য অপেক্ষা করছে, বিশ্বাস করো। 2020 সালে জানুয়ারি তোমাকে বলবো যে আমি ওর কাছে যেতে চাই না, আমি মানে আমার আরো একজন আছে আমার লাভ করে, ঠিক আছে? আমি ওর কাছে যাব, তারপর আবার ফিরে আসবো, ঠিক আছে? কারণ হলো আমার খালাতো বোন আমার পছন্দ করে, আমরা তাও মাথার সমস্যা আছে, বুঝছো? আমার যে খালাতো বোন আর চাচাতো বোন একটা ছিল, ওদের দুজনের একজনকে নিয়ে সামনে এগিয়ে যাবে। দেখা হয়ে গেছে তোমার কাকা?